হ্যালো এভরিওয়ান, আমি কায়োপ্যাক্টর 360 থেকে ডক্টর সৌরদীপ দত্ত। আজকে আমার সঙ্গে আছেন একজন পেশেন্ট, উনার দলজিৎ কৌর ম্যাডাম। উনার প্রবলেম ছিল পলিক্রান প্রসেসে একটা পেন হচ্ছিল, ঠিক আছে? সো আমরা ওনাকে একটা ট্রিটমেন্ট দিচ্ছি, দেখি কিরকম লাগে, ফিলিংসটা কি। এবার ম্যাডাম বলুন কেমন লাগছে? অনেক ভালো আছে, দুটো সেটিংয়েই অনেক ভালো লাগছে, বেটার ফিলিং লাগছে? অনেক বেটার। ওকে, এখন আর আগের মতো পেনটা আর অতটা নেই? না, কমে গেছে। আচ্ছা, সো ফ্রেন্ডস, আপনারা দেখলেন, উনি নিজেই বললেন যে দুটো সিটিংসে ওনার পেন এখন প্রায় নেই, অলমোস্ট ওকে। সো এই হচ্ছে আমাদের মজা। ওকে, থ্যাংক